আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই পর্বে খুবই মজাদার একটি পিঠা রেসিপি প্রস্তুত করে দেখাবো এবং এই পিঠাটি আপনারা ডিম এবং ময়দা দিয়েই বানিয়ে নিতে পারবেন। আজ তৈরি করে দেখাচ্ছি ডিমের পান্তুয়া পিঠা। আপনাদের কাছে আজকের এই রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমি পিঠার জন্য ব্যাটার প্রস্তুত করে নিব। তার জন্য এখানে একটি পেয়ালার মধ্যে নিয়ে নিলাম একটি ডিম, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, স্বাদ অনুযায়ী লবণ এবং 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এখন হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটাও গলে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধকে পানির সাথে মিশিয়ে তারপর দিয়ে দিতে পারবেন। মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোথাও ময়দার দলা পাকিয়ে না থাকে। খুবই ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এমন হবে। যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করেছি তার জন্য ডিমে যাতে আলাদা স্মেল না আসে সেজন্য আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়ো দিতে পারবেন। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিট সময়। এই সময়ের মধ্যে আমি ডিম ভেজে নিব। তার জন্য এখানে একটি ফ্রাইং প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ সময় জাল করে নিয়েছি। এখন আমি আরও একটা ডিম এই ডিমটার সাথেই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং 1 চা চামচ পরিমাণ চিনি। লো আঁচে 2 মিনিট সময় আমি জাল করে নিয়েছি। যখন ডিমটা সামান্য একটু শক্ত হয়ে যাবে তখন ডিমটাকে আমি এরকমভাবে একটু বাস করে দিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে এবং ডিমটা সাথে সাথে এরকমভাবে ভাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। উল্টে দেওয়ার পর অপর পাশটাও আমি একটু সময় ভেজে নিয়েছি। এখন ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। এদিকে 10 মিনিট সময় পর আমি ব্যাটারের উপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিয়ে সম্পূর্ণ ব্যাটারটাকে আমি 2 ভাগে 2টি পেয়ালার মধ্যে রেখে দিলাম। এখন অর্ধেকটা ব্যাটারের মধ্যে আমি কিছুটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা দেওয়ার পর ভালোভাবে মিশাতে হবে, আর এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি রুটিগুলো বানিয়ে নিব। তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে দিলাম। এখন প্রথমেই আমি নর্মাল ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর প্যানের হাতলটা ধরে এরকমভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এরপর একটা পাশ আমি অল্প আঁচে 1 মিনিট সময় ভেজে নিয়েছি। এখন উল্টে দিচ্ছি। অপর পাশটাকেও আমি হাফ মিনিট সময় ভেজে নিলাম। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর গরম থাকা অবস্থায় সাথে সাথে এরকমভাবে ডিমটাকে এই রুটিটার উপরে দিয়ে ফোল্ড করে নিতে হবে। একইভাবে এখন আমি কালারফুল ব্যাটার দিয়ে আরও একটি রুটি বানিয়ে নিব। কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। সেমভাবে ব্যাটারটাকে প্যানের হাতলটা ধরে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে। একটা পাশ 1 মিনিট সময় ভাজার পর উল্টে দিচ্ছি।
অপর পাশটা আমি হাফ মিনিট সময় ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন দেখুন একটা রুটির একটু ভিতরে অন্য একটা রুটিটাকে রেখে তারপর ফোল্ড করে নিতে হবে। আর একটা রুটি বানিয়ে নেওয়ার পর সাথে সাথেই গরম থাকা অবস্থায় এভাবে ফোল্ড করে নিতে হবে। একইভাবে আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে একটা কালারফুল ব্যাটারের রুটি এবং একটা নর্মাল ব্যাটারের রুটি বানিয়ে এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। আমার যে ব্যাটারটা হয়েছিল সেটা দিয়ে 3টা নর্মাল ব্যাটারের রুটি এবং 3টা কালারফুল ব্যাটারের রুটি হয়েছে, অর্থাৎ মোট 6টা রুটিকে আমি এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। আর দেখুন গরম থাকা অবস্থায় ফোল্ড করে নেওয়ার ফলে এগুলো একসাথে ভালোভাবে লেগে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। এই পিঠাটা খেতে খুবই মজাদার এবং অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আর যেহেতু ডিম এবং ময়দা সব সময় আমাদের বাসায় থাকে, তাই আপনারা যে কোনো সময় এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দিবেন। ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক দিবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এরকম মজার সকল রেসিপি দেখার জন্য এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ আজকের এই রেসিপি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।